হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের জন্য আজকে আবার নিয়ে আসলাম দুটি রেসিপি দুটি কিন্তু খুবই সহজ এবং খেতে কিন্তু খুবই মজা। সেটা হচ্ছে ফ্রান্স ফ্রাই আর চিকেন ফ্রাই। তো ফ্রান্স ফ্রাইটা আর চিকেন ফ্রাইটা দুটিই কিন্তু ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে নিয়েছি। চলো দেখে নিচ্ছি। তো দেখো, আমি প্রথমে আলুটাকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এভাবে সরু সরু করে, যেভাবে কাটা হয় আর কি। তো এভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি চিকেন। এখানে একটা স্কিন সহ আছে আর স্কিন ছাড়াও আছে। আসলে আমার কাছে স্টোরেজ ফ্রিজ করা ছিল যেগুলো, সেগুলোই নিয়ে নিয়েছি। তো 4 পিস চিকেন ফ্রাই করবো আজকে, সেটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আগে এই চিকেনটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে দেখো, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে 1.5 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম, দুটো মিলিয়ে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচের মতন সয়া সস। সয়া সসটা কিন্তু মাস্ট দিতেই হবে এক্ষেত্রে। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো সস 1 চামচের মতো, 1 চা চামচ। তোমাদের কাছে যদি ফিশ সস থাকে তাহলে কিন্তু তোমরা সেটাও ইউজ করতে পারো। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো। এখন লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু টেস্ট একটু কমিয়ে দেবেন, কারণ যেহেতু আমরা সয়া সস ইউজ করছি, একটু লবণটা কমিয়ে দিতে হবে, কারণ সয়া সসে লবণের পরিমাণটা দেওয়া থাকে। আর এখন দিয়ে দিলাম 1 পিসের মতন লেবুর রস। এখানে লেবুর রসটা দিলে চিকেনটা ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। তো দিয়ে দিয়েছি পুরোটা লেবুর রস। এখন ভালো করে এটাকে মাখিয়ে নেব। তো তোমাদের কাছে যদি মিক্সড হার্বস থাকে বা অরিগানো থাকে, এই টাইপের যেগুলো, সেগুলো তোমরা দিয়ে দিতে পারো, তাহলে কিন্তু আরও ফ্লেভারটা ভালো হয়। তো আমার কাছে ছিল না, সেজন্য আমি দিলাম না। তো দেখো, চিকেনটা খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। তো এটা অলরেডি হয়ে গেছে। এখন আমরা ফ্রান্স ফ্রাইতে চলে যাব। তো দেখো, খুব ভালো করে পরিষ্কার করে না আলুগুলো এখন আমি বরফ জলের মধ্যে ভিজিয়ে রাখবো। তোমরা যদি মানে এখনই তৈরি করো তাহলে এভাবে করবে, আর যদি আরও পরে চেষ্টা করো আগে থেকে, তাহলে ফ্রিজ করে নেবে, তাহলেও কিন্তু ভালো হবে খেতে। তো আমি যেহেতু খুব অল্প সময়ের মধ্যে তৈরি করতে চাচ্ছি, সেহেতু আমি বরফ জলের মধ্যে কিছুটা সময় এটাকে ভিজিয়ে রেখে নর্মালে আধা ঘন্টার মতো রেখে দিলেই হয়ে যাবে। তাহলে কিন্তু ফ্রান্স ফ্রাইটা অনেক মুচমুচে হয়। তৎক্ষণাৎ কেটে ভেজে নিলে কিন্তু দেখা যাবে ভিতরটা নরম হয়ে যাবে এবং উপরটা মুচমুচে হবে, ভিতরে কিন্তু ততটা মুচমুচে হবে না। তো আমি এভাবে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব, কারণ লবণটা পরবর্তীতে দিলে দেখা যায় যে নরম হয়ে যাবে। সেজন্য জলের মধ্যেই লবণ দিয়ে দেবো, এটা সোক করে নেবে লবণটা, পরবর্তীতে লবণ দিতে হবে না। তো খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। তো এখন এই দুটোকেই আমি ফ্রিজ করে নেব আধা ঘন্টার জন্য, বা তোমরা চাইলে বেশি সময় রাখতে পারো। যত বেশি সময় রাখবে তত কিন্তু খেতে ভালো হবে। তো আমি দেখো দুটো খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি। এখন এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি নর্মালে, ঢেকে রাখবেন অবশ্যই। তো আমি একটার উপর একটা রেখে এভাবে ঢেকে দিচ্ছি। এভাবে আমি আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতন রেখে দেব। তো 1 ঘন্টা পরে দেখো নিয়ে চলে আসলাম। তো দেখো, বরফটা কিন্তু খুব ভালোভাবে গলে গেছে এবং আলুগুলো কিন্তু অনেকটাই কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো এটার জলটা আগে ছেঁকে নিব। এটার জলটা ছেঁকে নেওয়ার পরে এটা শুকোতে কিছুটা সময় লাগবে। মানে মোটামুটি জল থাকাই যাবে না এক পর্যায়ে, সেরকমভাবে শুকনো হতে থাকুক। এর পর্যায়ে আমি আগে চিকেন ফ্রাইগুলো করে নিচ্ছি। তো এটা এভাবে থাকুক। চলো তাহলে চিকেন ফ্রাই করে নিই। তো প্রথমে একটা প্লেটের মধ্যে দেখো আমি ময়দা নিয়ে নিচ্ছি। এখানে 1 কাপের মতন ময়দা নিয়ে নিয়েছি আন্দাজ অনুযায়ী। মানে 4 পিস চিকেন যাতে খুব ভালোভাবে এখানে হয়ে যায়, সেরকমভাবে আন্দাজ অনুযায়ী 1 কাপ হলেই হবে। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি স্বাদ মতন লবণ, 1/2 চামচের মতন, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে মরিচ গুঁড়ো। তোমরা চাইলে এখানেও কিন্তু মিক্সড হার্বস ইউজ করতে পারো, তাহলেও ফ্লেভারটা অনেক সুন্দর হবে। তো দেখো, খুব ভালো করে শুকনো উপকরণগুলো মিলিয়ে নিচ্ছি। তো এভাবে হাত দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেবে। আর এদিকে কিন্তু প্যানে আমি তেল বসিয়ে দেব। তেলটা গরম হতে হতে আমরা কিন্তু সবটা তৈরি করে নেব। তো তেলটা এভাবে গরম হতে থাক, এর মধ্যে আমি চিকেনগুলো রেডি করে নিই। তো দেখো, এখন একটা চিকেন আমি উঠিয়ে নিচ্ছি।
এভাবে একটা চিকেন উঠিয়ে নিলাম, নিয়ে ময়দার মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে কভার করে নেব, ময়দা দিয়ে খুব ভালো করে কভার করে নিতে হবে। দেখো কভার করা হয়ে গেছে। এখন এটাকে প্রেস করব। অবশ্যই মাংসের গায়ে যেন না লাগে, ময়দার উপরে প্রেসটা করতে হবে যাতে ময়দার কোটিংটা মাংসের গায়ে লেগে যায়। ময়দা সহ একবারে নিয়ে প্রেস করবে এভাবে ময়দার উপর দিয়ে, মাংসের উপরে খুব কম যাতে লাগে সেদিকে খেয়াল রেখে। তো এভাবে প্রেস করে ঢেকে দিয়ে তারপরে বাড়তি ময়দাটা এভাবে ঝেড়ে নিতে হবে। তো দেখো ঝেড়ে নিয়েছি। এখন এখানে নর্মাল জল, যেটা একেবারে নর্মাল জল আমরা যেটা খাই সেই টাইপের জলের মধ্যে এটা ভিজিয়ে রাখবো। রেখে আর একটা আবার ওই একই প্রসেসে প্রথমে আমি দেখো রেখে কভার করে নিচ্ছি পুরো ময়দা দিয়ে। তো পুরো কভার করে নেওয়ার পরে একই প্রসেসে কিন্তু আমি হালকা প্রেস করে নেব যাতে মাংসটা চাপ লেগে মশলাটা বেরিয়ে না যায়, সেদিকে খেয়াল রেখে এভাবে প্রেস করে করে ময়দাটা পুরো মাংসের গায়ে লাগিয়ে নিতে হবে। তো এভাবে তারপরে আবার ভালোভাবে ময়দাটা কিন্তু ফেলে দিতে হবে, যে বাড়তি ময়দাটা লেগে থাকবে সেই ময়দাটা আমরা ফেলে দেব। এভাবে ফেলে এই পিসটাকেও আমরা জলের মধ্যে ডুবিয়ে রাখবো। তো একই প্রসেসে আরেকটাও করে নিচ্ছি, তোমাদের সুবিধার্থে আবারও দেখিয়ে দিচ্ছি। তো দেখো ময়দাটা ভালোভাবে মাংসটাকে যেন কভার করে সেভাবে নিতে হবে, নিয়ে ময়দা সহ এভাবে প্রেস করতে হবে যাতে মাংসের থেকে মশলাটার বেরিয়ে না যায়। তো এভাবে করে যতক্ষণ পর্যন্ত দেখা যাবে যে মাংসের গায়ে মশলাটা লেগে আছে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে প্রেস করে আমরা ময়দাটা মাংসের সাথে লাগিয়ে নেব। তো দেখো আবার বাড়তি ময়দাটা ফেলে দিচ্ছি, এটাকেও আমি আবার ওই জলের মধ্যে চুবে রাখবো। এটা কিন্তু নর্মাল জল, ঠান্ডা জল না বা কুসুম গরম জলও না, আমরা যেটা খেয়ে থাকি সে জল। এদিকে দেখো তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। তো তেলটা কিন্তু মোটামুটি গরম হয়ে গেছে, পুরো গরম না, আমরা পুরো গরম হলে কিন্তু তারপরে আমরা চিকেনটা দিয়ে দেব। তো তার আগে আবার প্রসেসিংটা করে নিচ্ছি, বাকি চিকেনটাও করে নিলাম। তো এভাবে প্রেস করে একইভাবে প্রেস করে বাড়তি ময়দাটা ফেলে দিয়ে তারপরে আমরা এটাকেও জলের মধ্যে চুবিয়ে রাখবো। প্রেস করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে মশলাগুলো বেরিয়ে নিয়ে যায়, খুব আলতো করে প্রেস করতে হবে। তো যে মাংসটা আমি প্রথমে ডুবিয়েছিলাম সেই মাংসর পিসটা উঠিয়ে নিলাম, ওই ময়দার মধ্যে আবারও আমি কোট করে নিচ্ছি। তো দেখো আবারও একইভাবে ময়দাটা দিয়ে কভার করে প্রেস করে নিতে হবে। এই টাইমেও খুব হালকা হাতে প্রেস করতে হবে, তো খুব জোরে না লাগে, জাস্ট ময়দাটা ভালো করে লেগে যায়। তো এভাবে আবার বাড়তি ময়দাটা ফেলে দেবো। তোমরা চাইলে আবারও এটাকে জলে ভিজিয়ে নিতে পারো আবার একবার কোটিং দেওয়ার জন্য, আমি জাস্ট পাতলা কোটিং পছন্দ করি। তো এভাবে তারপরে আমি তেলে ছেড়ে দিলাম, গরম তেলে। তো বাকিগুলোও আমি একইভাবে জল থেকে উঠিয়ে ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। কোট করার সময় খেয়াল রাখবেন যাতে খুব জোরে চাপ না লাগে, তাহলে কিন্তু কোটিংটা ভালো হবে না। আস্তে করে চাপ দিয়ে কোটিং করে নিতে হবে। এবং বাড়তি ময়দাটা অবশ্যই কিন্তু ঝেড়ে ফেলে দেবেন যতক্ষণ পর্যন্ত ময়দাটা পড়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। তো দেখুন এটাকেও এখন আমি তেলে ছেড়ে দিচ্ছি। তো এইভাবে অন্যটাও আমি দিয়ে দিচ্ছি। তো সবগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। তো একবার যখন খুব ভালো করে ভাজা হবে তখন আমরা উল্টে দেব। তো তেলের পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন, আমি একটু তেলের পরিমাণ কম দিয়েছিলাম যার কারণে কিন্তু এরকম পুরোটা ডোবেনি। তো পুরাটা ডুবিয়ে যদি ভাজেন তাহলে কিন্তু আরও খেতে ভালো হয় বা আরও বেশি মচমচে হয়। তো দেখুন এক সাইড হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি। এক সাইড যখন হয়ে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবেন, মিডিয়াম টু লো হিটে আস্তে আস্তে এটা সিদ্ধ হবে। তো এই ফাঁকে দেখুন ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলুগুলো কিন্তু খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে টিস্যু দিয়ে ভালো করে মুছে নিতে পারেন যাতে কোনো রকমের জল না থাকে গায়ে। এখন এর মধ্যে আমি 1 চামচ এর মতন
কর্নফ্লাওয়ার সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে দেখুন, এভাবে নাড়া দিলেই কিন্তু খুব ভালো করে আলুর গায়ে এক একটা গায়ে কিন্তু ভালো করে লেগে যাবে, খুব ভালো করে একটা কোডিং হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুব ভালো করে কিন্তু একটা কোডিং হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু কোনো ধরনের লবণ দিতে হবে না। যদি আপনারা ভিজানোর সময় লবণ না দিয়ে থাকেন তাহলে এই টাইমে কিন্তু হালকা একটু লবণ দিয়ে দিতে পারেন। আমি আর একটু টেস্ট বাড়ানোর জন্য কিছুটা কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এই টাইমে যদি আপনারা লবণ দেন তাহলে কিন্তু এভাবে মেখে রেখে দেওয়া যাবে না, মেখেই কিন্তু সাথে সাথে আপনার ভেজে নিতে হবে। যদি আপনি মেখে রেখে দেন তাহলে কিছুটা জল বেরিয়ে যাবে, তাহলে কিন্তু মুচমুচে হবে না খেতে। তো দেখুন কতটা ঝরঝরে হয়েছে, হাতে কিন্তু লেগে যাচ্ছে না, খুব ভালো করে কিন্তু একটা কোটিং পড়ে গেছে এটার উপরে। তো ওদিকে চিকেন ফ্রাইটা হচ্ছে, চিকেন ফ্রাইটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে, পুরোপুরি হয়ে গেলে ওই একই তেলে আমি ভেজে নেব, তেলটা চেঞ্জ করব না। এর জন্যই কিন্তু চিকেন ফ্রাইটার পরে ফ্রান্স ফ্রাইটা করে নিচ্ছি, কারণ চিকেন ফ্রাইতে তেলটা বেশি দরকার হয় ফ্রান্স ফ্রাই থেকে। তো দেখুন প্রায় হয়ে গেছে, এখন আমি এটা একটা নামিয়ে নিচ্ছি। তো চিকেন ফ্রাই কিন্তু রেডি, দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে। এভাবে কিন্তু আপনারা ঘরোয়াভাবে তৈরি করে নিতে পারেন। তো একটু তেলে কিন্তু আমি আলুগুলো ভেজে নিলাম। তো দেখতেই পাচ্ছেন একটার সাথে একটা কিন্তু কোনোভাবেই লেগে যাচ্ছে না। এটা একেবারে খুব ভালো করে ভেজে নেব, এরকম সাদা সাদাই থাকবে কিন্তু দেখবেন একেবারে খুব ভালো করে ভাজা হয়ে যাবে। তো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, কিন্তু কালারটা কিন্তু চেঞ্জ হয়নি। তো আপনারা চাইলে এরকম ভেজে নিয়ে ফ্রিজে রেখে আবার কিন্তু ভেজে নিতে পারেন, তাহলে আরও বেশি করকরা হবে। সেটা লং প্রসেস, আমি জাস্ট এখনই খাবো সেই জন্য এভাবেই নামিয়ে নিলাম। তো হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন দেখুন কতটা ভালো হয়েছে। তো এইভাবে আপনারা তৈরি করে খেতে পারেন, তাহলে বাইরের অস্বাস্থ্যকর পরিবেশের ফ্রান্স ফ্রাই বা চিকেন ফ্রাই আপনাদের খেতে হবে না। বা বাচ্চারা কিন্তু এই টাইপের খাবারগুলো খুব ভালো খায়, তাদেরও কিন্তু আপনি স্বাস্থ্যকরভাবে ঘরোয়াভাবে তৈরি করে দিতে পারলেন খুবই অল্প সময়ে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। একটা ভিডিওটি দুটো রেসিপি করে দেখালাম, ফ্রান্স ফ্রাই, চিকেন ফ্রাই। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। থ্যাংক ইউ পুরোপুরি দেখার জন্য। টাটা।